হ্যালো গাইস, ওয়েলকাম টু ক্রোটেক কম্পিউটার। আজকের টপিক বেস্ট গেমিং পিসি আন্ডার 60K উইথ RTX 3060। এই ভিডিওতে আমি কি কি কম্পোনেন্ট চুজ করেছি সেইগুলো দেখাবো আর কেন চুজ করেছি সেটা এক্সপ্লেন করব। এই চ্যানেলে যারা যারা নতুন তাদের বলি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবে। সো প্রথমে যে কম্পোনেন্টটা চুজ করেছি সেটা বলি, ইন্টেল i5 11400F। অনেকেই ভাবতে পারো যে আন্ডার 60K তে তো 12400F আর 13400F চলে আসতে পারে, কিন্তু আমি এখানে 11400F চুজ করেছি এই কারণে শুধু প্রসেসরটাই স্ট্রং নয়, জিপিইউটাও আমি স্ট্রং নিতে পারি। যদি আমি এখানে 12400F নিতাম তাহলে আমাকে জিপিইউটা একটু কম পাওয়ারে নিতে হতো, কিন্তু এখানে নিয়েছি আমি 3060, যেটা খুবই ভালো একটা জিপিইউ। মেনলি গেমিং এর ক্ষেত্রে শুধুমাত্র প্রসেসর স্ট্রং নিলে তো হবে না, জিপিইউটাও সেই পরিমাণে স্ট্রং নিতে হবে। সেই জন্য এখানে আমি 11400F চুজ করেছি যাতে পিসি বিল্ডটা খুবই ব্যালেন্সড হয়। সো এই প্রসেসরটা আসছে 6 কোর 12 থ্রেডেতে, যার ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি 4.4 GHz, বেস ফ্রিকোয়েন্সি 2.6 GHz আর ওয়ারেন্টি 3 ইয়ার্স। চলে আসছি নেক্সট কম্পোনেন্টে, মাদারবোর্ড MSI B560M Pro VDH এর MATX মাদারবোর্ড চুজ করেছি। এটা আসছে 4 RAM স্লটে ইভেন উইথ 2 M.2 স্লট। এখানে তুমি M.2 SSD দুটো তুমি লাগাতে পারবে, আর যার ওয়ারেন্টি 3 ইয়ার্স। নেক্সট RAM 3200 MHz এর 16GB RAM, দুটো 8GB স্টিক চুজ করেছি আমি, যাতে CPU ডুয়াল চ্যানেল ফিচার্সটা ইউজ করে পারফরম্যান্স বেটার দিতে পারে, কারণ সিঙ্গেল চ্যানেল র্যামের থেকে ডুয়াল চ্যানেল র্যামের পারফরম্যান্স বেটার। যার ওয়ারেন্টি অফিসিয়ালি লাইফ টাইম ক্লেম করছে কোম্পানি, জানি না কতটা লাইফ টাইম দেবে, সেটা কোম্পানির উপর ভ্যারি করছে। নেক্সট চুজ করেছি SSD, এটা একটা XPG SX 6000 Pro, এটা Gen 3 এর SSD আছে 512GB। নেক্সট আসছে মোস্ট ইম্পর্টেন্ট কম্পোনেন্ট, গ্রাফিক্স কার্ড Inno3D GeForce RTX 3060, এটা 12GB ভ্যারিয়েন্ট, যার ওয়ারেন্টি 3 ইয়ার্স। নেক্সট কম্পোনেন্ট PSU, ডিপকুল PK650D PSU চুজ করেছি 650 ওয়াটের, এটা ব্রোঞ্জ প্লাসের মডেল, যার ওয়ারেন্টি 5 ইয়ার্স। এখানে তোমাদের ওয়ার্ন করে দিই, যদি তোমরা অন্য কোনো ব্র্যান্ডের PSU নিতে চাও তাহলে আমি রেকমেন্ড করব অবশ্যই ডেডিকেটেড PSU কোম্পানিরই PSU চুজ করবে, যেমন কোর্সিয়ার, কুলার মাস্টার, ডিপকুল এক্সেট্রা। মানে আমি বলতে চাইছি যে অন্য যে PSU কোম্পানি লাইক ধরে নাও আসুস, গিগাবাইট অথবা অন্যান্য যে PSU কোম্পানি নতুন নতুন PSU লঞ্চ করছে, ওদের PSU না নেওয়াটাই বেটার হবে, কারণ নতুন কোম্পানির PSU রেকর্ড খুবই বাজে আসছে। তো আমি রেকমেন্ড করব ডেডিকেটেড PSU কোম্পানি, যারা অলরেডি PSU সাপ্লাই দিয়ে আসছে বছর পর বছর, তাদেরই PSU চুজ করা। নেক্সট ফাইনাল কম্পোনেন্ট অ্যান্ড স্পোর্টসের আইস 100 ক্যাবিনেট, যেটা 3টে ফ্যানের সাথে আসছে, ফ্রন্টে 2টো ফ্যান আর রিয়ারে একটা ফ্যান। ফ্রন্টের ফ্যান দুটো ইনটেক ফ্যান আর রিয়ারে ওটা এক্সস্ট ফ্যান। এর ইলেকট্রনিক্স পার্টসের ওয়ারেন্টি 1 ইয়ার। তো এখানে আমি প্রত্যেকটা কম্পোনেন্টের প্রাইস দিয়ে দিয়েছি, তুমি অনলাইনে বা অফলাইনে এর থেকে বেস্ট প্রাইসে তুমি পাবে না। সো তুমি যদি এই পিসির প্রত্যেকটা কম্পোনেন্ট বা যে কোনো একটা দুটো কম্পোনেন্ট, যে কোনো কম্পোনেন্ট তুমি সিঙ্গেল বা ফুল পিসি বলো বা যে কোনো কম্পোনেন্ট বলো, যদি আমাদের থেকে পারচেস করতে চাও টেলিগ্রামে কন্ট্যাক্ট করো @ক্রোটেক কম্পিউটারে। আর বলে দিই ওভারঅল ইন্ডিয়া ফ্রি ডেলিভারি, আর প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন উইথ প্রপার বিল পাবে। সো এই ভিডিওটি এখানেই শেষ, আর থ্যাংক ইউ ফর ওয়াচিং। এই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করো, আর এমন কোনো বন্ধু জানা থাকলে যারা পিসি বিল করতে চাইছে তাদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করো। আর এই ভিডিওর উপর বা এই কম্পোনেন্টগুলোর উপর তোমাদের যদি কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে লেখো। তো পরের ভিডিওতে আবার কথা হবে, বাই বাই।